মারে, আজ রাতটা খুব লম্বা লাগছে। ঘরের দেয়ালে ঘড়ির টিকটিক শব্দ শুনছি, কিন্তু সময় যেন থেমে গেছে। আমি জানি তুই ঘুমিয়ে নেই, তুই অন্য ঘরে ব্যাগ গুছাচ্ছিস। তোর পায়ের শব্দ চাপা, কিন্তু বাবার কানে প্রতিটা আওয়াজ ছুরি হয়ে বিচ্ছে। তুই যে চলে যাবি আমি জানতাম না তা নয়, কিন্তু আমি ভেবেছিলাম শেষ মুহূর্তে তুই আমার দিকে তাকাবি আর আমি বলবো থেকে জামা। কিন্তু আমি জানি তোর চোখে এখন অন্য এক স্বপ্ন, যা আমার জন্য নয়। মনে আছে মা, ছোটবেলায় একবার হারিয়ে গিয়েছিলি হাটের ভিড়ে। আমি তোকে খুঁজতে খুঁজতে প্রায় পাগল হয়ে গিয়েছিলাম। যখন পেলাম তুই কাঁদছিলি, আমি তোকে বুকে চেপে ধরে বলেছিলাম, যতক্ষণ আমি আছি তুই কখনো হারাবি না। আজ মনে হচ্ছে এবার আমি তোকে হারাবো, আর কেউ ফিরিয়ে আনবে না। মা, আমি তোর হাত ধরে হাঁটতে শিখিয়েছি, তোকে প্রথম পায়ে দাঁড় করিয়েছি, কিন্তু আজ আমি দাঁড়িয়ে আছি, তুই চলে যাচ্ছিস। তোর প্রতিটা পদক্ষেপ মনে হবে কেউ আমার বুক থেকে মাংস কেটে নিচ্ছে। আমি তোর প্রেমকে দোষ দিচ্ছি না, আমি জানি তোর হৃদয়ও ভালোবাসতে শিখেছে, কিন্তু যাকে তুই বেছে নিয়েছিস সে কি জানে শীতের রাতে তুই কেমন করে আমার গায়ে লেপ জড়িয়ে ঘুমোতে? সে কি জানে তুই পড়ে গেলে আমি নিজের হাঁটু কেটে তোকে রক্ষা করেছিলাম? আমি জানি তুই ভাবছিস বাবা বুঝবে না, কিন্তু মা, বাবারা সব বোঝে, শুধু অনেক সময় মেনে নিতে পারে না। আজ রাতের আকাশে চাঁদ নেই, শুধু ফাঁকা অন্ধকার। ভোরের আগে তুই বেরিয়ে যাবি, দরজা আস্তে আস্তে খুলবি, যাতে কোনো শব্দ না হয়। কিন্তু মা, বাবারা শব্দ শুনে জাগে না, তারা মেয়ের অভাবে জেগে ওঠে। তুই চলে গেলে তোর ঘর যেমন থাকবে তেমনই থাকবে। তোর বালিশের গন্ধ, তোর জামা সব ঠিক থাকবে, যেন তুই শুধু বাইরে গিয়েছিস আর ফিরে আসবি। মা, যদি কখনো কষ্ট পাস, মনে রাখিস এই বাড়ির দরজা সব সময় খোলা। আমি হয়তো তখন বুড়ো হয়ে যাব, কিন্তু তোর জন্য আমার ভালোবাসা কোনোদিন বুড়ো হবে না। মারে, যদি কখনো কষ্ট পাস, মনে রাখিস এই বাড়ির দরজা তোর জন্য সব সময় খোলা। আমি হয়তো তখন বুড়ো হয়ে যাব, কিন্তু তোর জন্য আমার ভালোবাসা কোনোদিন বুড়ো হবে না। যেদিন তুই প্রথম স্কুলে গিয়েছিলি, আমি গেটের বাইরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আজ তুই একাই যাবি আর আমি ভয় পাবো। আমি তোর হাসি দেখার জন্য হাজার কষ্ট সহ্য করেছি, কিন্তু আজ তুই এমন হাসি নিয়ে যাচ্ছিস যা আমি ভাগ করে দিতে পারবো না। শেষ কথা মা, তুই যদি ফিরে আসিস, তোর বাবাকে খুঁজে পাবি ঠিক এই বাড়িতেই, ঠিক এই চেয়ারে বসে, ঠিক সেই চোখ নিয়ে যেগুলো সব সময় তোকে খুঁজে বেড়াই। মা, মনে আছে তুই ছোটবেলায় আমার ঘাড়ে চড়ে মেলায় যেতি? আমি ক্লান্ত হলেও কিছু বলতাম না, কারণ তোর হাসিটা ছিল আমার শক্তি। আজ তুই যাচ্ছিস, সেই হাসিটা আমি অন্য কারো চোখে দেখব। আমি ভয় পাচ্ছি মা, যদি তোর চোখের সেই আলো একদিন নিভে যায়, যদি তুই কাঁদিস, তখন তুই কাকে ডাকবি? তখন কি মনে পড়বে তোর বাবার এক সময় সব কষ্ট গায়ে নিয়ে তোকে হাসিয়েছিল? আমি তোকে আটকে দিতে পারি না, কারণ আমি চাই তুই নিজের স্বপ্ন বেছে নে। কিন্তু বাবা হওয়া মানে ভিতরের রক্তক্ষরণ হলেও বাহিরে হাসি দেখানো। তুই যেখানেই থাকিস, সুখে থাকিস। তোর পাশে যে মানুষটা থাকবে, সেই যেন আমার মতোই তোকে নিঃশর্তভাবে ভালোবাসে। আর যদি না পারে, তবে তোর হৃদয়ে যেন আমার নামটা থাকুক সর্বশেষ নিরাপদ আশ্রয় হিসাবে। আজ রাতে আমি আকাশের সব তারা গুনব, আর প্রতিটা তারাই তোর নাম ফিসফিস করে বলবো, যেন তুই দূরে থেকেও শুনতে পাস। তোর প্রথম জন্মদিনে আমি নিজের জন্য কিছু কিনিনি, সব টাকা দিয়ে তোর জন্য লাল ফ্রক কিনেছিলাম। আজ তুই সেই লাল ফ্রকের মতোই আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছিস, আর আমি শুধু তাকিয়ে থাকবো। তুই চলে গেলে এই ঘর ফাঁকা হয়ে যাবে,
খাবার টেবিলে তোর চেয়ার খালি থাকবে, আর আমি খাবার খেতে গিয়ে থমকে যাব, কারণ তুই চামচটা হাতে তুলিসনি। পুরুষরা নাকি কাঁদে না, কিন্তু আজ আমি জানি আমি কাঁদবো, একা ঘরে, এমনভাবে যেন কেউ শুনতে না পায়। যাওয়ার আগে মা একবার আমার কপালে চুমু দে, যেন আমি সেই উৎসটা বুকের মধ্যে লুকিয়ে রাখতে পারি। যতদিন না আবার তোর মুখ দেখি